নাসার একটি গবেষণায় উঠে এসেছে মহাশূন্যে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। এই শব্দগুলোর উৎস হিসেবে গবেষকরা একসঙ্গে গাইতে থাকা বিলিয়ন বিলিয়ন মানুষের গানের মতো বর্ণনা করেছেন। গবেষকরা এই শব্দ রেকর্ড করেছেন, যা শোনা যায় সিজদায় থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনির মতো। তবে নাসার গবেষণায় বলা হয়, মহাকাশের বিভিন্ন কণা এবং নক্ষত্রের রেডিয়েশন থেকে এই শব্দের উৎপত্তি, যা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে এবং পরে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। যদিও নাসা এই শব্দগুলোর উৎস হিসেবে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র বা মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরণকে প্রমাণ হিসেবে উল্লেখ করেছে, তবে এর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহিস-সাল্লামের একটি হাদিসের কথা মনে পড়ে যায়, যেখানে তিনি বলেছেন, মহাকাশে প্রচণ্ড কাঁপুনি হচ্ছে, কারণ সেখানে ফেরেশতারা আল্লাহর জিকিরে মগ্ন আছেন। নাসার এই গবেষণা 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহিস-সাল্লামের শব্দের বর্ণনার সাথে মিলে যাচ্ছে। মহাকাশের এই শব্দ আসলেই ফেরেশতাদের জিকিরের ধ্বনি হতে পারে, তবে এর প্রকৃত উৎস কী তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।